হেই ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু রোকেস কুকিং গার্ডেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু ইম্পর্টেন্ট হোম রেমেডিস যেগুলো ঠান্ডা, কাশি, জ্বর, গলা ব্যথা থেকে খুব সহজেই রিলিফ পাওয়া যায়। আমার ফার্স্ট রেমেডিটি হচ্ছে টারমারিক অ্যান্ড জিঞ্জার। এটা অনেক হেল্পফুল একটা রেমেডি। প্রথমে 2 কাপ পানি জাল করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম 4-5 টুকরো আদা, 2টো দারচিনি, 4টি গোলমরিচ, 4-5টি লং, পিঞ্চ লবণ, হলুদের গুঁড়ো 1 চা চামচ। এসব কিছু 10 মিনিট জাল করে নিতে হবে। এখানে যে স্পাইসগুলো দেওয়া আছে এগুলো খুবই ইম্পর্টেন্ট জ্বর, কাশি, ঠান্ডা, গলা ব্যথা সেই সময়টাতে। এই একটা ড্রিঙ্কই এ ধরনের সব প্রবলেমকে খুব সহজেই রিলিফ করবে। 10 মিনিট পর এটাকে ছেঁকে নিচ্ছি। আর এই ড্রিঙ্কটা কিন্তু গরম খেতে হবে। কাপে ঢেলে নিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি মধুর পরিমাণটা আপনি যতটুকু মিষ্টি খেতে চান তার উপর বেস করে দিবেন। তবে মধুর কাজ শুধুমাত্র সুইট করা না, মধু আমাদের বডিটাকে ওয়ার্ম করে। আর এই রেমেডিটি প্রতিদিন একবার খেতে হবে। আমার সেকেন্ড রেমেডিটি হচ্ছে লেমন অ্যান্ড জিঞ্জার। এটা অনেক হেল্পফুল একটা রেমেডি। জ্বরের সিমটমে জিঞ্জার অনেক বেশি ইম্পর্টেন্ট ভূমিকা রাখে। আর লেমন জিঞ্জারের কম্বিনেশন এই ড্রিঙ্কটি হচ্ছে চমৎকার একটা ড্রিঙ্ক। প্রথমে 2 কাপ পানি জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 টুকরো লেবু, 1 টেবিল চামচ ফ্রেশ আদা কুচি। এই দুটো জাল করে নিতে হবে 5-6 মিনিট। 5-6 মিনিট পর এটা ছেঁকে নিচ্ছি। কাপে 2 টুকরো লেবু দিয়ে এরপর এটা ঢেলে নিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি অ্যাজ ইউজুয়াল মধুর কাজ শুধুমাত্র এটাকে সুইট করাই না, আগেও বলেছি মধু আমাদের বডিটাকে ওয়ার্ম করে এবং সোয়েট আউট করতে হেল্প করে। আমার লাস্ট রেমেডিটি হচ্ছে অরেঞ্জ পিল অ্যান্ড জিঞ্জার। এটা অনেক হেল্পফুল একটা রেমেডি। অরেঞ্জ পিলের গুণটা আমি বলছি পরে। প্রথমে 2 কাপ পানি জাল করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম লার্জ সাইজের একটি কমলার খোসা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ফ্রেশ আদা কুচি, 2টো দারচিনি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ বেসল লিভস, 1 টেবিল চামচ লেবু। বেসল লিভস আপনাদের কাছে না থাকলে আপনারা চাইলে ফ্রেশ তুলসী পাতাটা ইউজ করতে পারেন। আর এটাও 10 মিনিট জাল করে নিতে হবে। 10 মিনিট পর ছেঁকে নিচ্ছি। অরেঞ্জ পিলের গুণাগুণ অর্থাৎ কমলা লেবুর খোসার গুণাগুণটা হচ্ছে কফ, অ্যাজমা, ব্রঙ্কাইটিসে খুব বেশি হেল্পফুল এই অরেঞ্জ পিল। অ্যাজ ইউজুয়াল এটা কাপে ঢেলে মধু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, দেখে নিলেন 3টি ইজি এবং খুবই ইম্পর্টেন্ট হোম রেমেডিস যেগুলো ঠান্ডা, কাশি, জ্বর, গলা ব্যথা যে কোনো একটি আপনি ট্রাই করতে পারেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।